আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। অনেকদিন পর আবার চলে আসছি জাল একসাথে। তাও আবার এটা হলো মিনিট ফেভারিট খাবার, তাই না? তাই চিংড়ি ভুনা। আর এখানে এটা কিন্তু মানে আমার প্রিয় বেশি, আর এটা মনে বেশি প্রিয় ঢেঁড়স। আর কথা বাড়াচ্ছি না, দেখতে পারতেছেন এক বস্তি ভাত আর বড় বড় 4টা চিংড়ি মাছ, মোট 8টা, আমি 4টা। আর এখানে আছে ঢেঁড়স, এখানে আছে বিসি। তাহলে শুরু করে দিতেছি। জিতলে পুরস্কার আছে, আজকে জিততে পারলে পুরস্কার আছে, তবে পুরস্কারটা আপনাদের সামনে খেয়ে দেখাবো। শুরু করো। 3 2 1 স্টার্ট। টাইম দাও। শুরু। জিতলে পুরস্কার আছে। তাহলে মেজো ভাই নাকি মেজো ভাই ইয়া করছে, আল্লাহ জানে কতগুলো ভাত খেতে পারবো। মিথ্যা কথা বলিয়েন না, আপনি নিজে দিছেন। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি জিতেন, সমস্যা নাই, পুরস্কার পাবেন। পারতেছো? অর্ধেক কানে ফেটটা ঠিক আছে। এক বস্তি ভাত কিভাবে পাবো? হয়ে গেছে। বাতাব দিতে হবে। কমাইছে। কমেছে, দেখা যাচ্ছে। আমি বাদাম দিয়েছি, ভাত রান্না করতেছি এদিকে। কাপড় করার জামা।
ভাতগুলো ভালো করে সবাই খান না, পানি দিয়ে গিলতে আর কোনো উপরে দেখতেছে না। কিছু লাগবে কারো? লাগলে বলতে পারেন, ঝোল অথবা তরকারি, ভাত। তাই সেম টু সেম চ্যালেঞ্জ তো অনেক হেভি হচ্ছে পুরস্কারের জন্য। দেখা যাক কার হাত আজকের পুরস্কার ওঠে। আরো দেখা যাচ্ছে তাহলে দেখা দেবে তো। শেষ। টাইম অফ করো, একটু ঘুমিয়ে আসি তারপরে শাস্তি। শাস্তি করে পুরস্কার আছে না থাকবেন কেমন, এখন নিয়ে আসবো। এগুলো পরিষ্কার করে আসি, যেহেতু আজকে পুরস্কার আমি পাচ্ছি, খুশি লাগতেছে অনেক। গিফট কোথায়? হ্যাঁ, তোমার হাজবেন্ডকে তাড়াতাড়ি দাও। এটা পুরো প্যাকেট, এটা পুরা প্যাকেট তো, এটা খোলা দিছি নাকি? দেখো তো, চেক করে দেখো, চেক করে দেখো। এক প্যাকেটের ভিতর 12টা, কয়টা থাকে? 12টা থাকে তো। 1 2 3 আমি আল্লাহ জানে কার কিনার। না না, এগুলো আমরা অনেকগুলো নিয়ে আসছি। দেখো দেখো, 4 5টা। না না, বিসি 5টা, কিন্তু এক প্যাকেটে থাকে যে 12টা প্যাকেট। তো পুরস্কার দিছি তো, হাসতেছে কষ্ট কেন? করে খাইছে। আমি সমস্যা নেই, আমার অনেকগুলো রয়ে গেছে, তো আমার পেটটা পুরো টাইট হয়ে গেছে। পুরস্কার অনেক আপনি কে দেখবেন বলছেন না? আমি মনে করছি বড় প্যাকেট গুলো দিবেন আপনি। এই তো বড় প্যাকেট খেতে পারবে না, তুলো ভাত কেসে নেন তো কম করে হ্যাঁ, দিছি। আমি তো পুরস্কারের জন্য গফর না ভাই মনে করছে দমাই দমাই খাবে। তাহলে এই যে দেখতে পারতেছেন, এটা হলো বার্মিজ আচার। এই আচারগুলো আর বিভিন্ন ধরনের চকলেট, এগুলো যদি আপনারা নিতে চান, আর এখানে আমাদের এখানে ফোনি মানে উনি হয় আর রেডে শুটকি, হ্যাঁ শুকনা মাছ, শুটকি বলে, মানে বিভিন্ন দেশে বিভিন্ন রকমের বলে, আমরা কিন্তু শুকনা মাছ বলি, ওটা হলো শুটকি। আর বাবিরা বলে উনি। উনি যদি এগুলো যদি নিতে চান, তাহলে নিচে নাম্বার আছে, ফোন করে নেবেন, হ্যাঁ কল করে যোগাযোগ করবে, নিবেন। আর এটা আমি খেয়ে ফেলতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমার একদম গসে দেখবো সুস্থ কিভাবে থাকবে আগে কেন খাই দেখান, আপনি বলছেন না খাই দেখাবেন। আমি বলছি বড় প্যাকেট করে সবগুলো আমি একা খাবো, সেটা মনে করি করতে আর কি। না খেয়ে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ খাই দেখাইতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ খেয়ে দেখাতে। ও খাওয়ার জন্য বলতেছে যে আমি টাকা ছিল না, আমার রুমে গিয়েছি বলে। সবাই ভালো থাকবেন।